ডিয়ার ভিউয়ার্স, পালমা লফট থেকে আপনাদের আরেকবার স্বাগত জানাচ্ছি। এটা আমার লফটের ছাদের থেকে ভিডিও করা। সন্ধ্যায় গ্রামের বাড়িতে প্রচুর পরিমাণে পাখির সমাগম ঘটে, যেটা সত্যি একটি মনোমুগ্ধকর দৃশ্য। এমন একটি দৃশ্য আপনাদের সাথে শেয়ার না করে আসলে পারলাম না, তাই এই ভিডিওটি করা। গ্রামের বাড়িতে আসলে থাকার আনন্দটাই আলাদা। সন্ধ্যার সময় যখন আমি আমার লফটে ছাদের উপর উঠলাম, তখন এই পাখিগুলো দেখতে পেলাম। বিভিন্ন প্রজাতির পাখি। আমাদের বাড়ির চারপাশে প্রচুর গাছপালা এবং বাগান রয়েছে, সেখানে এই পাখিগুলো সন্ধ্যায় আশ্রয় নেয়। দেখতে এক মনোমুগ্ধকর দৃশ্য। আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে কী ধরনের পাখিগুলো আছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটির সাথে শেষ পর্যন্ত থাকবেন। দেখুন কি পরিমাণে পাখি আমার এখানে আসে, হাজার হাজার। Can you imagine how much? সত্যি How many? খুব মনোমুগ্ধকর একটি পরিবেশ। সন্ধ্যায় এই পাখিরা আমাদের পাশে যে বড় একটি বিল আছে, সেখান থেকে খাওয়া দাওয়া সেরে এখানে আশ্রয় নেওয়ার জন্য চলে আসে। বাবুই পাখির ঝাঁক দেখা যাচ্ছে দূরে, এরাও এখানে এসে থাকবে। পাশাপাশি শালিক, ফিঙে, বক, এই ধরনের বিভিন্ন প্রজাতির পাখি রয়েছে আমাদের এখানে। আমি আমার গ্রামের মধ্যে সবসময় চেষ্টা করি সকলকে বলার জন্য যেন পাখিদেরকে কেউ ডিস্টার্ব না করে, পাখি যেন কেউ শিকার না করে। আমি যতক্ষণ বাড়িতে থাকি আমার এখানে কাউকে আমি কখনোই পাখিদেরকে কোনো ধরনের ক্ষতি হোক সেই ধরনের কার্যক্রম কাউকে কখনোই করতে দিই না। দেখুন এরা আমার বাড়ির ঠিক উঠোনের কাছে যে নারিকেল গাছ আছে সেখানে বসেছিল। একে একে সবাই তাদের রাতের থাকার জায়গায় চলে যাচ্ছে এবং এই গাছপালাগুলোর মধ্যেই তারা রাতে থাকে। আমার কাছে খুবই মনোমুগ্ধকর একটি দৃশ্য মনে হলো, আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার লফটের সাথেই থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।